গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। তো আজ রবিবার, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, ভোর 4টে থেকে এখন 9টা 9:30 বাজে, এখনও বৃষ্টি হচ্ছে। তো আজকের অনেক কিছুই করার চিন্তাধারা আছে, এই জন্য আমি ব্লগটা শুরু করলাম। তো এখন আমি কিছু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করার পরে তারপরে আমি গ্রামের দিকে যাব একটু, ঠিক আছে। কাল এই প্রোগ্রাম ছিল যাওয়ার, বিকেলে যাওয়া হয়নি, তো আজ যাবো, ছুটি আছে। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। রুটি খাওয়া দাওয়া হয়ে গেছে আমার, এখন আমি কিছু রান্না করব। তো চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি দিয়ে টক বানাবো। তো বন্ধুরা দেখতে থাকো। Few moments later. তো বন্ধুরা, ভেন্ডি বেগুন লঙ্কা কেটে নিয়েছি, টকে দেবো। আর বন্ধুরা, ফ্রিজে চিংড়ি মাছটা আছে, ফ্রিজ থেকে বার করতে হবে চিংড়ি। তো বন্ধুরা, এটা চিংড়ি মাছ, যতগুলো আছে আমি সবগুলোই ভিজিয়ে দেবো। Hours later. আকাশে খুব মেঘও আছে, আর বৃষ্টিটা এই সবে বৃষ্টি থামলো। তো আমি এখন একটু নিচের দিকে যাচ্ছি আপনাদের দেখাতে। এখন এই দিকটায় মেঘ আছে, দেখতে পাচ্ছ, মেন রোড উপরের, এটা আমাদের মেন রোড। আর মেন রোডের ওই সাইডে নারকেল গাছ আছে, ওই সাইডে আমাদের অফিস স্টাফরা থাকে, ওই সাইডে অনেক রুম আছে। তো বন্ধুরা, আমাদের এইখানে একজন মাছ ধরতেছে ক্যালভার্টে, যেন আমি ঘুরতে এলাম। কাল রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে আর ড্রেনে। তো বন্ধুরা দেখতে পাচ্ছে এখানে মাছ ধরছে। তো এই যে এখানে জল,
নিচে ডাডা খাইছে। বন্ধুরা দেখতে পাচ্ছি কত মাছ, মাগুর মাছ আর পুঁটি মাছ। হইলছে। ভিডিওটা এখানেই শেষ করছি। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ আর আজকের বৃষ্টি হচ্ছে। আমি যে কাম্পুং যাবো বলছিলাম, কাম্পুং মানে গ্রামের দিকে যাবো বলেছিলাম সেলুনে, তো যাওয়া হয়নি। তো সেহেতু আমি এখানেই মানে রেখে দিচ্ছি ভিডিওটা। পরে যেদিন যাব সেদিনকার আবার ভিডিও করব। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। তো আমি নতুন নতুন ভিডিও আপনাদের দিতে থাকবো। ঠিক আছে বন্ধুরা।